খুব বেশি পেট ভর্তি করে খাবার দেবার প্রয়োজন নেই, একটু একটু করে দেবেন যাতে এদের খিদেটা থাকে, তাহলেই খেতে শিখবে। খুব বেশি দিলে এই জায়গাটা যদি ফুলে থাকে তাহলে তাদের হজম করতেও অসুবিধা হবে, হজম করতে দেরি হবে এবং সেটা ঠিক নয়। নিয়মটা হলো বারে বেশি পরিমাণে কম, কিন্তু আমাদের নিজেদের কাজের চাপে সেটা হয়ে ওঠে না। তবুও বলছি একটু কম কম করে 4 বার 5 বার 6 বার করে খাওয়াবেন এবং সিরিঞ্জে খাওয়ালে কোনো অবস্থাতে একবারে এদেরকে 5 থেকে 7 ml এর বেশি খাওয়াবেন না। অনেকে বলে 25 ml 30 ml খাইয়ে দিয়েছি, কিন্তু সেটা ঠিক নয়। এদের পাকস্থলী তো খুব ছোট, তাই এদেরকে একটু একটু করে খাওয়াবেন। ওই 5-7 ml 1.5 ঘন্টা 2 ঘন্টা ছাড়া ছাড়া করে খাওয়াবেন, তাতে কিচ্ছু হবে না। তাতে এরা খুব তাড়াতাড়িই বেড়ে উঠবে।